हेलो स्टूडेंट्स, वेलकम बैक टू माय चैनल क्लास सिक्स रायो मार्टिन प्रश्न विचित्र 2022 आज के हमें सल्व करब द्वितीय पर्याय क्रमिक मूल्यायनेर बांगला पेपरटा। जेहेतु आज के द्वितीय पर्याय क्रमिक मूल्यायनेर बांगला पेपरटा शुरू करछि, ताई आज के मॉडल क्वेश्चन पेपर वन टा सल्व करब। तुम्हारे एटा अनेक रिक्वेस्टेड भिडियो, तुम्हारा अनेक जन कमेंट कर जाना चाहिए तुम्हारे बांगला पेपर दरकार, बांगला पेपर दरकार, ताई बांगला पेपर का सल्यूशन आज के दिच्छी। और प्रश्न विचित्र अन्य सब्जेक्ट सल्यूशन वीडियोस लिंक अभी नीचे डिस्क्रिप्शन बॉक्स दिए देव, तुम चाहिए से खानी देखे नीते पर तुम्हारा प्ले लिस्ट पे जाए। इच्छाओ तुम्हारा प्ले लिस्ट पा फ्रेगरेंस सल्यूशन और ब्लूसम सल्यूशन। तो चाहिए गए प्ले लिस्ट में जिससे हमारे प्रयोजन मत वीडियो देखे नहीं, और ये वीडियो स्किप ना कर प्रथम के शेष पर्यंत देखो और पज कर नोट डाउन कर नियो। तो चलो शुरू करी आज के वीडियो। पेज नंबर 19, मॉडल क्वेश्चन पेपर वन, बार्डवान सीएमएस हाई स्कूल। अच्छा, ये पेपर टा शुरू कर आगे प्रश्नोत्तरगुलो शुरू कर आगे बोले रखी, जेहेतु ये एक 25 नम्बर पेपर और समय आज ये 50 मिनट, तो एक बड़ो पेपर बुझते ही पार्छ। तो एक बड़ो पेपर हमें एक भिडियोते पुरोटा सल्व करते पर कारण सब प्रश्नगुल उत्तर ही दीते हैं। तो से ही पेपर दोटो पार्टे भाग कर आलोचना करब। आज के फर्स्ट पार्टे थको एक थेके पाँच दागे, मैं एक दुई तीन चार पाँच, ये पाँचटा दागे जो समस्त प्रश्नोत्तरगुलो आछे सेगुलोर बाकी जेगुलो रोए गेलो व्याकरण और रचनाटा सेटा आमरा परेर पार्टे आलोचना करब। देखो एक नम्बर आछे ठीक उत्तरटा बेचे निये लेखो, एखाने जेकोनो दुटो करते हबे और ब्राकेटेर मध्ये कि आछे देखो, गल्प कविता थेके एकटी करे उत्तर करा आवश्यक। तार माने एखाने तीनटे प्रश्न रयेछे, तीनटे प्रश्नर मध्ये जेकोनो दुटो करते हबे। तो एमन नय जे गल्प थेके करले बा कविता थेके करले, गल्प थेकेओ करते हबे आबार कविता थेकेओ करते हबे, एकटा गल्पे करबे आर एकटा कवितार करबे। तो प्रथमे आछे देखो एक भूतुरे कांड, गल्पे लेखक कोथाय जाच्छिलेन, एटा अपशन नम्बर ख हुड्रु। दुई नम्बर आछे जलेर मालसा थेके चित्रगीप जल खेते शुरू करे हप्ता पाँचेक बयसे। तीन नम्बर आछे देखो नदीर बातास छाड़े प्रश्वास पार्शे, एटा हबे अपशन नम्बर ग पाकुर शाखे। तो ये देखो दुटो गल्प आछे आर एकटा कविता थेके प्रश्न आछे, तो दुटो गल्पेर मध्ये थेके जेकोनो एकटा प्रश्न करबे आर कवितार प्रश्नटा तोमादेर करतेई हच्छे। एबार दुई नम्बर आछे देखो नीचे जेकोनो चारटी प्रश्नेर उत्तर निजेर भाषाय लेखो, ई प्रश्नगुलोर मानो आछे चार। दुइयेर एके आछे बसुधारा व्रत कोन ऋतुते हय, उत्तरটা লিখবে সুভাষ মুখোপাধ্যায়ের মৌসুমে দিনে গল্পে জানতে পারি বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে পালিত হয়। दुई नम्बर प्रश्न आज मौसुमे दिन पाठ्यांशे रचयिता के, लिखबे मौसुमे दिन पाठ्यांशे रचयिता हलन सुभाष मुखोपाध्याय। पर प्रश्न आज देखो तीन नम्बर गांगशाली तार चिठीते कि लिखे, এই প্রশ্নের আরেকটা উত্তর হতে পারে দেখো গাংশালিক তার চিঠিতে কি বলেছে। উত্তর লিখবে জসীমউদ্দিনের লেখা চিঠি কবিতায় গাংশালিক তার পাঠানো চিঠিতে কবিকে গাঙ্গের পাড়ের মোড়ল হওয়ার আমন্ত্রণ জানিয়েছে। পরের প্রশ্ন আছে দেখো চার নম্বরে দুয়ে চারে পাখির আলোয় প্রকৃতপক্ষে কি, লিখবে পাখির আলোয় হলো পাখিদের অভয়ারণ্য, অর্থাৎ যে বনে পাখিরা নিরাপদ আশ্রয় পায় ও যেখানে শিকার নিষিদ্ধ সেই বনই হলো পাখিরালয়। পরের প্রশ্ন দুইয়ের পাশে আছে মাটির ঘরের দেয়াল চিত্র কোন কোন জেলায় বেশি দেখা যায়, এই প্রশ্নটার অনুরূপ প্রশ্ন হতে পারে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় দেয়াল চিত্রের চল আছে অথবা মাটির ঘরে দেয়াল চিত্র কোন কোন জেলায় বেশি দেখা যায়। উত্তরটা লিখবে তপন কর রচিত মাটির ঘরে দেয়াল চিত্র গল্পে জানা যায় পশ্চিমবঙ্গের পুরুলিয়া মেদিনীপুর বাঁকুড়া বীরভূম বর্ধমান জেলার পশ্চিম অংশে দেয়াল চিত্রের চল আছে বা দেখা যায়। যদি তোমার প্রশ্ন আসে যে দেয়াল চিত্রের চল আছে তো লিখবে দেয়াল চিত্রের চল আছে, আর যদি আছে আসে যে কোন কোন জেলায় বেশি দেখা যায় তাহলে লিখবে পশ্চিম অংশে পর্যন্ত লিখবে দেয়াল চিত্র দেখা যায়। যেরকম প্রশ্ন করবে নিজের উত্তরটাকে সেভাবে তৈরি করে দিয়ে দেবে। তিন নম্বর প্রশ্ন নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটির উত্তর লেখো, গল্প ও কবিতা থেকে একটি করে উত্তর করা আবশ্যক, আবার গল্প আর কবিতায় মিলিয়ে তোমাদেরকে উত্তর করতে হবে। তো দুটো প্রশ্ন করতে বলা হয়েছে, তিনটে প্রশ্ন রয়েছে, তো তিনটে প্রশ্নের মধ্যে একটা কবিতা থেকে করে দেবে আর একটা গল্প থেকে করে দেবে, করে দেবে না করতেই হবে এটা।
তো দেখো দিনের একে আছে হাট কবিতা অবলম্বনে একটা গ্রাম্য হাটে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলোর মান রয়েছে 3 করে। আচ্ছা হাটটা একটা কবিতা, তাহলে কবিতা থেকে একটা প্রশ্ন এখান থেকে করে দেবে। এই প্রশ্নটার অনুরূপ প্রশ্ন হতে পারে হাট কবিতায় হাটে যে রূপ বর্ণিত হয়েছে তার সংক্ষেপে লেখো। উত্তর লিখবে, দূরে দূরে অবস্থিত 10-12 খানি গ্রামের মাঝখানে একখানি হাট বসে। সারাদিন হাট কোলাহল মুখর হয়ে থাকে, বহু গ্রামের ক্রেতা বিক্রেতা এখানে আসে। ক্রেতা বিক্রেতার মধ্যে সারাদিন বেচা কেনা চলে, পরিচয় গড়ে ওঠে। সন্ধ্যা ঘনিয়ে এলে ভিড় হালকা হতে থাকে, কেউ লাভ করলে হাসি মুখে, আবার কেউ লোকসান করলে বিষণ্ণ মনে গ্রামে ফিরে যায়। এরপর সন্ধ্যা নামতেই নির্জন হাট অন্ধকারে ঢাকা পড়ে থাকে। পরের প্রশ্ন 2 নম্বর, দেখো মোরগ ঝুটি দেয়ালচিত্র কীভাবে অঙ্কন করা হয় তা বর্ণনা দাও। লিখবে, মসৃণ দেয়ালের ওপর চালচিত্রের মধ্যে মোরগ ঝুটে স্থাপন করা হয়, তাতে অন্যান্য মোটিফ সংযুক্ত করে জড়োয়ার সাজ দেওয়া হয়। এটিকে বলে মোরগ ঝুটি ঝাড় বা মুরগা ঝাড়। চালচিত্রের ধারে ধারে থাকে উদীয়মান সূর্যের নকশা। সূর্যগুলির ফাঁকে ফাঁকে উঠে আসে একটি করে আধফোঁটা পদ্ম। এর বাইরে শূন্যস্থানে নানা রকমের ছোটো ছোটো মোটিফ হিসেবে পদ্ম, এস্কাবন, হরতনের চিহ্ন ও সাধারণ লতাপাতা, ময়ূর এবং অন্যান্য পাখি ইত্যাদি থাকে। এ ধরনের দেওয়ালচিত্র লাল, নীল, সাদা, গেরুয়া ইত্যাদি বর্ণের পাশাপাশি বর্ণহীনও হয়। 3 নম্বর প্রশ্ন রয়েছে, গর্তে থাবা দিয়ে কেঁদে ওঠে, কে কেন এমন আচরণ করেছিল? লিখবে, নবনীতা দেবসেনের বাঘ কবিতায় একটি বাঘের ছানা গর্তে থাবা দিয়ে কেঁদে উঠেছিল। এরপর এর সঙ্গে লিখবে, অনেক চেষ্টা করেও পাখি ধরতে না পেরে একদিন নিরুপায় হয়ে বাঘছানা খাদ্যের সন্ধানে নদীর পাড়ে গেল। সেখানে বড় লাল পাওয়ালা কাঁকড়ারা হেঁটে বেড়াচ্ছিল। সেই কাঁকড়া ধরার লোভে যখনই গর্তের মধ্যে তার লম্বা থাবা ঢুকিয়ে দিল, তখনই কাঁকড়া তার তাঁড়া দিয়ে ছোট্ট বাঘের থাবা ছিনতে ধরল, আর তাই বাঘের ছানা কেঁদে উঠেছিল। তো এই প্রশ্নটার আরও একটা অনুরূপ প্রশ্ন হতে পারে, যেখানে উত্তরটা একই থাকবে, সেটা হচ্ছে বাঘের ছানা গর্তে থাবা দিয়ে কেঁদে উঠেছিল কেন। 4 নম্বর প্রশ্নে রয়েছে, নিচে যে কোনো 2টি প্রশ্নের উত্তর লেখো। 4-এর 1 নম্বরে রয়েছে, বুড়োর মতে কথকের বয়স কত বলে জানা যায়? সুকুমার রায়ের হজবরল গল্পে বুড়োর মতে কথকের বয়স 37 বছর। আচ্ছা এর সঙ্গে একটু অ্যাড করে নিও, বলে জানা যায়। পরের প্রশ্নটা দেখো, 4-এর 2 নম্বরে রয়েছে, শ্রী ব্যাকরণ সিংয়ের উপাধি কী? লিখবে, সুকুমার রায়ের হজবরল গল্পে শ্রী ব্যাকরণ সিংয়ের উপাধি ছিল খাদ্য বিশারদ। পরের প্রশ্ন 3 নম্বর, পক্ষীরা যদি হবে তাহলে ন্যাজ নেই কেন, বক্তা কে? লিখবে, সুকুমার রায়ের লেখা হজবরল গল্পে উক্ত উক্তিটির বক্তা হলেন উধবুড়োর বলা গল্পের রাজা। 5 নম্বর প্রশ্নে রয়েছে, দেখো নিচের যে কোনো 1টি প্রশ্নের উত্তর দাও। 5-এর 1-এ আছে, আবার হাসির পালা, কে হাসে? হাসির মাধ্যমে তার কোন মনোভাবের প্রকাশ পেয়েছে? এই প্রশ্নের মান রয়েছে 3। প্রথম যে প্রশ্নটা, কে হাসে, তার জন্য 1 নম্বর, পরেরটা আছে 2, দেখতে পাচ্ছে 1+2 মানে 1+2 দেওয়া আছে। তো প্রথম উত্তরটা লিখবে, উক্ত অংশটি সুকুমার রায় রচিত হজবরল গল্প থেকে গৃহীত। গল্পে হিজবিজবিজ বা তকাই নামের অদ্ভুত জন্তুটি হাসে। হিজবিজবিজ এমন এক অদ্ভুত জন্তু যাকে দেখে মোটেও বোঝা যায় না যে সে আসলে প্যাঁচার মতো, ভূতের মতন, মানুষের মতন নাকি বাঁদরের মতন দেখতে। সে নানা রকমের উদ্ভট আর অদ্ভুত গল্প মনে মনে কল্পনা করতে পারে, আর সে গল্প বলে সে অন্যকে আনন্দ দেয় এবং নিজেও লুটোপুটি খায় এবং নিজেও হেসে লুটোপুটি খায়। তার এই উদ্ভট ধরনের গল্প আর হাসির মাধ্যমে নানা গুরুত্বপূর্ণ দিক সে আমাদের সামনে তুলে ধরতে পারে। পরের প্রশ্ন আর এই ভিডিওর শেষ প্রশ্ন, 5-এ 2 নম্বর, উধুর বোঝা বধুর ঘরে, হজবরল গল্পের প্রেক্ষাপটে উক্তিটির ব্যাখ্যা দাও। এই প্রশ্নের মান রয়েছে 3। সুকুমার রায়ের হজবরল গল্প থেকে প্রশ্নে উদিত মন্তব্যটি করেছে কাকেশ্বর কুচকুচে নামে দাঁড় কাকটি। এরপর লিখবে,
গল্পে দেখা যায় বুধু নামের বুড়োটা গাছের কোটর থেকে বেরিয়ে নিচের বোচকার নিচে চাপা পড়ে হাত পা ছুটতে থাকে। তখন উধু নামের বুড়োটা পোটলার উপর বসে বুধুকে ধাঁই ধাঁই করে হুঁকো দিয়ে মারতে থাকে। ব্যাপারটা যখন ঘটছে তখন দাঁড় কাকেশ্বর কুচকুচে কথকের দিকে চোখ মটকিয়ে বলল যে ব্যাপারটা কিছুই নয়, একে বলে উধুর বোঝা বুধুর ঘরে। তো এই পার্টে এতটাই প্রশ্নোত্তরগুলো আমরা করবো বলেছিলাম, সলভ করবো বলেছিলাম। তো ভিডিওটা তাই এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগেছে তো প্লিজ লাইক করো, কমেন্টস করে জানিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নেক্সট ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়।